প্রথমে শুনবো সূর্য কেমন আওয়াজ করছে। এবারে বুধ গ্রহের আওয়াজ শোনা যাক, যেটা খুবই ভয়ানক। এবারে শুনবো শুক্র গ্রহের আওয়াজ। এবারে শোনা যাক সৌরমণ্ডলের সব থেকে বড় বৃহস্পতি গ্রহের আওয়াজ। এরপর শুনবো মঙ্গল গ্রহ কেমন আওয়াজ করছে। এবারে শুনে নিই ইউরেনাস কেমন আওয়াজ করছে। এরপর নেপচুন গ্রহের আওয়াজ শুনে নেওয়া যাক। এবার শুনবো প্লুটো কেমন আওয়াজ করে। বন্ধুরা এবার শুনবো পৃথিবী প্রতি মুহূর্তে কেমন আওয়াজ করছে, কিন্তু তার আগে প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। কে বন্ধুরা পৃথিবী প্রতি মুহূর্তে এমন আওয়াজ করে? এবারে কমেন্টে জানাও এই আওয়াজের মাধ্যমে পৃথিবী আমাদের কি বোঝাতে চায়।